২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ১৯৭১-এর মুক্তিযুদ্ধের বিজয় ছিল বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। স্বাধীনতা দিবস আমাদের শেখায় পরাধীনতার শিকল ভাঙতে এবং মাথা উঁচু করে দাঁড়াতে। একটি জাতির স্বাধীনতা তার ইতিহাসের যেমন গৌরবের তেমনি বেদনার। অনেক রক্ত, অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা পাই এই বিজয়। তাই স্বাধীনতার সুরে আজ আমরা বাঁধব কবিতার পংক্তিমালা। সুপ্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের সকল শহীদ, বীরাঙ্গনা এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বিশেষ কবিতা আবৃত্তির অনুষ্ঠান স্বাধীনতার পদাবলী। আপনাদের সাথে রয়েছি আমি তহুরা পিঙ্কি, শব্দ সারথি হয়ে। অনুষ্ঠানের শুরুতেই শুনে আসব বাচিক শিল্পীদের উচ্চারণে স্বাধীনতা দিবসকে ঘিরে একগুচ্ছ কবিতা আবৃত্তি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিওবায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসেই মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি। যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? শব্দের মালায় আমি তোমাকে গাঁথতে চাই স্বাধীনতা। তুমি ঘরে বাইরে এমন উলুঝুলু নৃত্যে মেতে আছো, কি আশ্চর্য! আমার কলম কিছুতেই তোমাকে যে ছুঁতেও পারে না। আমি লাল নীল সবুজ সমস্ত রং নিয়ে তোমাকেই সারা বুকে আঁকতে চাই। দেখি নির্মল নিসর্গে তুমি সব রং উজাড় করেছ। আমি অতঃপর সরোবর এবং নদীকে ডেকে ডেকে যখন মিনতি করি, এসো আমার সমস্ত বুকে, বুক জুড়ে স্বাধীনতা হও। সারা বুকে ছড়াও অথবা মায়ের দোলনা হও। দেখি নদী বয়ে যায় দেশময়, সরোবর নিজেই নিজের সারা বুকে ছড়ায় ঘুমের মতো ধীর মত্ততায় আলোকিত অস্তিত্বের আভা। মানুষকে ডেকে ডেকে বলি, এসো স্বাধীনতা স্বাধীনতা বলে আমরা সোচ্চার হয়ে আকাশকে সচকিত করে তুলি। আর হাওয়ায় ছড়ায় কিছু নতুন গোলাপ। দেখি জানলায় ঝুলে আছে নীল আকাশ, সামনের বাগানে গোলাপ, বুকের মধ্যে তুমি মনোহর শব্দমালা।
আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাইতে বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। আমি কোনো অভ্যাগত নই, খোদার কসম আমি ভিনদেশী পথিক নই, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই। আমি ছিলাম এখানে, আমি স্বপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা, সারা দেশে। আমি কোনো আগন্তুক নই। এই খর রৌদ্র জলজ বাতাস, মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে, তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির, সাক্ষী তার জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। অকাল বার্ধক্যে নত কদমালি, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। আমি জমিলার মার শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। হাত রাখো বৈঠায় লাঙুলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধু ধু নদীর কিনার আমার অস্তিত্বে গাঁথা। আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক, আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। এখন যৌবনে যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবনে যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত কণ্ঠ পায়কে নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে, প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। বীর বাঙালিরা দেশ রক্ষার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, আর তখন থেকেই বাঙালি জাতির ইতিহাসে শুরু হয় এক গুরুত্বপূর্ণ অধ্যায়, মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাস যুদ্ধের মধ্য দিয়ে ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা। তাই ২৬শে মার্চ শুধু একটি তারিখ নয়, এটি বাঙালির চিরসংগ্রামের ইতিহাস। এটি আমাদের আত্মসম্মান ও সার্বভৌমত্বের প্রতীক, যা নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে শুনে আসব স্বাধীনতা দিবস নিয়ে রচিত আরও কিছু কবিতা। স্বাধীনতা আমার ফুটপাতে পড়ে থাকা অনাহারী শিশু, স্বাধীনতা আমার ভাইয়ের বুকে বিদ্ধ বুলেট, স্বাধীনতা আমার মুক্ত বাতাসে ধর্ষিত গণতন্ত্র, স্বাধীনতা আমার বিবেকের দরজায় তালাবদ্ধ রক্তমাখা ফসলের ক্ষেত, স্বাধীনতা আমার
রোদে পোড়া কৃষকের ক্ষুধার্ত পেট। স্বাধীনতা আমার মুখোশের আড়ালে ভণ্ড রাজা। স্বাধীনতা আমার বুর্জুয়ার ঘরে নাচে নগ্ন নর্তকী। স্বাধীনতা তুমি, বেশ্যার পেটে অনাকাঙ্ক্ষিত ভ্রূণ। স্বাধীনতা তুমি, ঊর্ধ্ব উলঙ্গ রমণীর মুখে শালীনতার বয়ান। স্বাধীনতা তুমি, কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির লাশ। স্বাধীনতা তুমি, স্বজনহারা প্রেমিকার বোবা আর্তনাদ। স্বাধীনতা আমার দণ্ডিত মানবতা। স্বাধীনতা আমার নতজানু জাতির পতাকা। স্বাধীনতা আমার, স্বাধীনতা আমার। দেখো, আজ পতাকা দেখারই দিন। কলরব করে উঠো, উচ্চারণ করো মুক্তির ভাষা। আমিও তোমাদের সাথে দেখতে থাকি। তোমাদের সাথে আমার অপরিচ্ছন্ন দৃষ্টির অশ্রু সজল চোখ দুটি মেলে দাঁড়িয়ে থাকি। কি লাল সবুজ পতাকার মধ্যে গোল হয়ে বসে আছে। মনে হয় যেন পৃথিবীর মুক্তিকামী মানুষে রক্তের লোহিত কণায় অঙ্কিত হয়েছে এই সূর্য। আমার ভিতরে কলরব করে উঠে কত সুখ, আমার ভিতরে কলরব করে উঠে কত মুখ, কত আকাঙ্ক্ষার উজ্জ্বল দৃষ্টি, যারা আর ফিরে আসেনি। একজনের কথা মনে পড়ছে। মনতলা স্টেশনের পার্স দিয়ে বাঙ্কিয়া বাজারের দিকে চলে গেছে যে পথ, সেখানে ছিল তার ক্যাম্প। ট্রেনিং নিতে গিয়ে তার কনুই থেকে রক্ত ঝরে ক্ষত হয়ে গিয়েছিল। ফেরেনি সে আর। তার মাকে সান্ত্বনা দেওয়ার মতো শব্দ বা ভাষা বাংলা ভাষার অভিধানে ছিল না। কিন্তু তার মার সামনে দাঁড়িয়ে আমি যে ইঙ্গিতে কথা বলেছিলাম, তাতে মহিলা শুধু একবার আকাশের দিকে তাকিয়ে ওই গোল সূর্যের মধ্যে তার পুত্রকে দেখেছিল অশ্রু সজল চোখে। আরও একজনকে জানতাম, সে কুমিল্লা থেকে বেরিয়ে পড়েছিল যুদ্ধের দিকে। গুলিটা লেগেছিল তার কোমরে। আগরতলা হাসপাতালে আমি তাকে দেখতে গিয়েছিলাম। ডাক্তাররা বিষাক্ত সীসার টুকরো নিখুঁতভাবে বের করল। সে হাঁটতে পারেনি। তাকে হুইল চেয়ারে বসিয়ে আমি নিয়ে গিয়েছিলাম মুক্তির উৎসবে। ওই পতাকার লাল অংশে তার খানিকটা রক্ত আছে। আমি সব সময় দেখি আর তার কথা ভাবি। কি অবলীলায় তার নাম বাদ দিয়ে লেখা হয়ে যায় মুক্তিযুদ্ধের ইতিহাস। সে ছিল কুমিল্লার একটি হিন্দু পরিবারের মেয়ে। তার পিতার উপজীব্য ছিল সঙ্গীত। আমি সাক্ষ্য দেই যে পতাকার ওই লাল অংশে তার রক্তের লোহিত কণিকা মিশ্রিত আছে। হে ইতিহাস, লেখো তার নাম। এ দেশ আমার স্বর্গ, বারবার কত না শুনেছি। মিছিলের দীপ্ত মুখে বজ্রমুষ্টি ঘোষণা তুলেছি। রজত বাঘিনী গ্রাসে অপজাত অরণি সাধনা, বণিকি উল্লাসে কারে কুমারীর বিশুদ্ধ বাসনা। ধনিক বণিকে মিলে নরকের ঘৃণ্য বাটোয়ারা, নিমজ্জিত বুদ্ধিজীবী হাসে নগ্ন ফ্যাশন কন্যারা। এখন স্বর্গের সিঁড়ি ঠিকেদারি কালো রাজনীতি। উত্তর ঢাকায় বাড়ি আয়েশের মনোরম স্ফীতি শীতাতপ নিয়ন্ত্রিত। কবি, শিল্পী, বুদ্ধিজীবী মিলে অনুকূল স্রোতমুখী বৃহত্তর আশু প্রয়োজনে। অসুস্থ দিনের সাথে আড়ি দিয়ে পানীয় টেবিলে পরিমিত কৃষ্টিচর্চা, সাধুভোজ, স্মৃতি রোমন্থনে। আপন ছলনা তবু চেতনার নিভৃত প্রহরে ভুলের মাসুল গুনে নিয়ে যায় পরিচিত ভিড়ে। অন্ধকারে সাবাধারে স্নিগ্ধ শ্বেত বিশুদ্ধ চাদরে আবৃত মুখের ছবি, স্মৃতিদগ্ধ যন্ত্রণার তীরে। সাজানো উদ্যান ঘর,
আত্মরতির লোক সফলতা, মুহূর্ত গ্লানির ভারে লবণাক্ত প্রকট শূন্যতা। আমরা মুখোশ আটা ভীত রুগ্ন বিনষ্ট আত্মা, মিলেছি সবাই এক স্বর্ণতীর্থে বোধির বিন্দুতে। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুড়ুনির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মরমরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবেন তৃপ্তির গান জ্যৈষ্ঠে বৈশাখে। বাঁচবে যুদ্ধের শিশু শ্মশন মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে। সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। দেশমাতৃকার জন্য বুকে রক্ত ঢেলে দিতে বীর যোদ্ধাদের ছিল না কোনো দ্বিধা, ছিল না কোনো ভয়। বীর বাঙালির এই বলিষ্ঠ চেতনাই মুক্তিযুদ্ধের বিজয় অর্জনে প্রধান ভূমিকা পালন করেছিল। স্বাধীনতা বেঁচে থাকুক আমাদের অন্তরে, বেঁচে থাকুক প্রজন্মের কণ্ঠস্বরে। এই শুভ কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশকে ভালোবাসবেন। সবার প্রতি রইল শুভ কামনা।